ফ্রেন্ডস, আমি সুজাতা। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমার একটা নতুন রেসিপিতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো আমি আজকে চিকেন কষা করে দেখাবো, খুব সহজ একটা রেসিপি। তো এখানে আমি 1.5 কেজি চিকেন ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এবার ম্যারিনেট করার জন্য হলুদ, লঙ্কা আর সর্ষে তেল, লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। আর একটু লেবুর রস দিয়েছি, এতে ভিনিগার, দই সব কিছুই দেওয়া যায়। তো আমি এটাই দিয়েছি, ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। কারণ এখানে যত ভালোভাবে মাখানো যাবে ততই মাংসর টেস্ট হবে এবং সফট হবে। তো চলো এবারে শুরু করা যাক। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে তেজপাতা, শুকনো লঙ্কা, লবঙ্গ, দারচিনি, এলাচ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। একটু স্মেল ওঠার পরেই আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচনো। পেঁয়াজ কুচনোকে দিয়ে আরও ভালো করে ভেজে নিচ্ছি যতক্ষণ না মশলার গন্ধটা না যাচ্ছে। এবারে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা একসঙ্গে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচনো, আদা রসুন সব কিছু দিয়ে এবারে দেখো এখানে জিরে আর দিয়ে দিয়েছি ধনে আর দিয়েছি লঙ্কার গুঁড়ো দিয়ে জলের মধ্যে একটু গুলে নিচ্ছি। এই মিশ্রণটা আমি পরে এই মশলার মধ্যে দেব বলে, তো আমি ড্রাইটা দিলাম না, একটু জলে গুলে নিয়ে দেব। তো মশলাগুলো এদিকে ভাজা হয়ে গেছে। এবারে আমি সেই যে জলে গুলিয়ে রেখেছিলাম ওইটাকে দেব। আগে আমি কিন্তু টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা সুন্দর করে ভালো করে কষে নিচ্ছি। এবারে একটু ওতে লবণ দিয়ে দেব। দিয়ে দিলে কি হবে, টমেটোগুলো ভালো করে নরম হয়ে যাবে। এবার চিনি লবণ মিশিয়ে দিয়ে দিলাম। তো যতই যে যেরকম খাবে মিষ্টি সেরকম দেবে। তো আমি এরকমভাবে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে পেস্ট হয়ে গেছে। এবারে সেই জলে মিশ্রণ করা মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষে নিচ্ছি। দিয়ে আমার এই যে ম্যারিনেট করা চিকেনটা ঢেলে দিলাম। দিয়ে এবারে ভালো করে নাড়বো। কথাটা খুব মনে পড়ছে, আমার মাও সুন্দর করে চিকেন বানাতো আর এত তাড়াতাড়ি চিকেন রান্না করতো না, কি বলবো তোমাদের। 15-8 ঘন্টার মধ্যে চিকেন রান্না করে আমাদের খাওয়ার টেবিলে খাবার দিয়ে দিত। সত্যি মা বলেই সম্ভব হয়েছে, কিন্তু আমরা তো তাড়াতাড়ি পারি না। যাই হোক, চিকেনগুলোকে কথা বলতে বলতে হয়েই এলো। তো এখন আমি কাঁচা লঙ্কা ছড়িয়ে দিচ্ছি আর দিয়ে দেবো কিছু ধনেপাতা কুচোনো। তো এরপরে সুন্দর করে এই ধনেপাতা কাঁচা লঙ্কাগুলোকে ভালো করে ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। ঝোল ঝোল রাখবো না, একটু কষা কষা করব। আমি আলু দেইনি, আলুটা দিলে ঝোল রাখতাম, যেহেতু চিকেন কষা করছি সেই জন্য আলু দেওয়া হয়নি। লাস্টে দেখলে আমি কি দিলাম, এটা ঘি দিলাম। জাস্ট ঘি দিয়েই আমি নামিয়ে নেবো আর একটু গরম মশলার গুঁড়ো, ব্যাস এটা দিয়েই হয়ে যাবে আমার চিকেন কষা। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই রেসিপিটা, তোমরা অবশ্যই লাইক আর কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে? আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা করেছে তাদের তো অনেক অনেক থ্যাংক ইউ। তো ঠিক আছে, পরের একটা রেসিপিতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল। আমার লাঞ্চ থালিও রেডি করে ফেলেছি দেখো। তো এখানে চিকেন কষা করেছি, লেবু, লঙ্কা আর করেছি টমেটো চাটনি। এই টমেটো চাটনিটা না আমি দিয়ে করেছি, কাজু, কিশমিশ আর খেজুর দিয়ে বানিয়েছি। আমসত্ত্বটা ছিল না, ফুরিয়ে গেছে। লাস্টে মৌরি, জিরে ও লঙ্কার গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছি। এখানেই আমার এই ভিডিওটা শেষ করলাম। পরে একটা ভিডিওতে দেখা হচ্ছে। বাই।